পাহাড় আর একদিকে সমুদ্র। কি সুন্দর! এই যে সমুদ্রের উপরে মেঘ, আর ছেলেরা মাছ ধরছে, লাঠি জাল নিয়ে, এই যে লাঠি জাল। এখন পড়ন্ত বিকেল। এই যেখানে আরেকজন জেলে, ঢেউ কিন্তু অনেক বড়, বিশাল বিশাল ঢেউ কিন্তু এগুলো। কারণ হচ্ছে প্রচুর বাতাস। আপনারা বাতাসের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রচুর বাতাস, কিন্তু প্রচুর বাতাস। বাতাসের কারণে সমুদ্রের ঢেউ একটু অনেক বড় বড় হয়ে গেছে। ওদিকে একটা প্যারাসেলিং, ওই যে উঠতেছে প্যারাসেলিং, দেখা যাচ্ছে কিনা জানি না। প্যারাসেলিং, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, চলে যাবো। আমার স্যার এটা একটু চলা